স্বরচিত কবিতা পড়ছি আমি, কবি অর্ক সেন। খড়ের বাছুর। রাত্রি হয়, ধাত্রী জেগে থাকে। ও ধাইমা গাইমা, তুই স্তন্যদানী বন্যপ্রাণী নাকি? আপন সন্তানকে দিস ফাঁকি। আমি তবে সত্যি নই, আমি এক খড়ের বাছুর। আমাদের প্রতিবেশী পাঁচুর রাংচিতে বেড়ার গোহালে বাঁধা থাকি রজনী পোহালে। দুগ্ধহীন ক্ষুব্ধ ক্ষীণ আমি, এই ব্যথা জানে অন্তর্যামী। তোকে তবে কে সে দোহালে? ঘাসের শীতল পাটি পেতে বাটের পালান ভারী হলো। এখন দুধের কেজি 16। ফুৎকা তোর আমায় দিবি না দুধ খেতে? এ তোর ভারী অন্যায় মাগো, সারা রাত কার সাথে জাগো? আমি তোর দুধের বাছাটি, সারাদিন খেলে কানামাছি। হাপিত্যেশ করে চেয়ে আছি তোর হাতে মরণ বাঁচাটি। তুই তো এখন খড়ের বাছুর চাটিস, সামনে আমার দুধ ভরা জাম বাটি। জল মেশানো নয় গো মাগো, খাঁটি। নমস্কার। স্বরচিত কবিতা পড়ছি আমি, কবি অর্ক সেন। রাখালি। সে ছিল কাঙাল রূপের, রূপর নয়। প্রেম তো কখনো দৌলতেরও উপর হয়। তার ভালো লাগা কি করে করি যে বর্ণনা। কাঁচা হলুদ তার কাম্যত ছিল, স্বর্ণ না। পথে ঝরেছিল ইতস্তত কিছু আম্র মুকুল। চয়ন করেছে তাই সে, ভরেছে রেশমি দুকুল। ভালোবেসেছিল যাকে, সে ছিল পরমা রূপসী। নিজেরই জোটে না, সে তো থাকে প্রায় উপসী। তার পথ জুড়ে শুধুই বিরহ যন্ত্রণা। সেও তো মানুষ, সে তো আর কোনো যন্ত্র না। ছোট কুঁড়ে ঘর, তাই ছিল তার রাস্তা না। জানত সে ভালো প্রাসাদ, সে তার রাস্তা না। তার পথ জুড়ে শুধুই ধুলোর আস্তরণ। দেখেনি কখনো অট্টালিকার খাস তোরণ। নমস্কার।